বন্ধুরা আমরা সবাই একটি স্মার্টফোন ব্যবহার করে থাকি। সবাই আমরা স্মার্টফোন ব্যবহার করি, কিন্তু স্মার্টফোনের মধ্যে আমরা উপরে একটি স্পিকার দেখতে পাই, এখানে সবার ফোনের মধ্যে দেওয়া থাকে। নিচে একটি স্পিকার বন্ধুরা এখানে দেওয়া থাকে নিচে। এটি দিয়ে আমরা গানের সাউন্ড, মুভি যেগুলো কিছু দেখলে এটি দিয়ে সাউন্ড আমরা শুনতে পাই, এবং উপরে এটির দিয়ে আমরা যদি কারোর সাথে কথা বলি সেই সাউন্ডটি আমরা শুনতে পাই। তার কথা আমরা শুনবো, তাকে তারপর আমরা রিপ্লাই দিতে পারবো। কিন্তু অনেকে আপনারা আমাকে কমেন্ট করেছেন যে ভাই এখন যে নতুন ফোনগুলো বের হচ্ছে, সবাই নতুন ফোন কিনতেছে, সেই ফোনগুলোর মধ্যে বন্ধুরা হাই লেভেলের ভলিউম, অনেক বেশি সাউন্ড, অনেক বেশি। এখন আমাদের ফোনটির মধ্যে বন্ধুরা এখানে লো সাউন্ড, আমরা কীভাবে আমাদের ফোনের সাউন্ডকে বাড়াবো? এই স্পিকারের সাউন্ড অনেকটাই কমে গেছে অনেকের ফোনের মধ্যে। অনেকে বলতেছে এখানে উপরের যে সাউন্ডটি আছে স্পিকারটি, এটির সাউন্ড কমে গেছে, ভালোভাবে কথা শুনতে পাচ্ছে না। তো আমি আজকে আপনাদেরকে একটি প্রপার সলিউশন দেব। প্রপার সলিউশনটি হচ্ছে বন্ধুরা সব ফোনের জন্য। এখানে আমার ফোনের মধ্যে সেটিংটি নাই, আমি অন করতে পারিনি, এরকম ধরনের কোনো কমপ্লেন নাই। আপনি জাস্ট এই ভিডিওটাকে দেখুন। যে কোনো ফোনের মধ্যে, কম দামি ফোন, বেশি দামি ফোন, সবগুলা ফোনের মধ্যে, সব কোম্পানির ফোনের মধ্যে আপনারা এই অপশনটিকে ব্যবহার করতে পারবেন। সব কোম্পানির ফোনের মধ্যে এই অপশনটি কাজ করবে, এবং সবাই আপনারা আপনাদের ফোনের ভলিউমকে ইনক্রিজ করে নিতে পারবেন। এটির সাউন্ড, মিউজিক বক্সের সাউন্ড, বা আপনাদের ফোনের যে এখানে কলের সাউন্ড, এই দুইটি সাউন্ড বক্সের সাউন্ডকে আপনারা অনেক অনেক বেশি ইনক্রিজ করে নিতে পারবেন। 4 গুণ, 6 গুণ, 10 গুণ বাড়িয়ে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে যাদের স্পিকারের সমস্যা, বা যারা স্পিকারের সমস্যা নেই কিন্তু সাউন্ডকে আরও বেশি বাড়াতে চান, বুস্ট করতে চান, তাদের জন্য এই ভিডিওটি। তো আজকের এই ভিডিওটি সবার জন্য বেশি হেল্পফুল হবে, অনেক বেশি ভালো লাগবে। সেজন্য বলবো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। লাল কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলে বন্ধুরা সাবস্ক্রাইব হয়ে যাবে। পাশে থেকে বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে লাইক করে দিন, ভিডিওটাকে শেয়ার করে দিন। তো চলুন ভিডিও স্টার্ট করা যাক। বন্ধুরা প্রথমত আপনাদেরকে আপনাদের ফোনের মধ্যে করতে হবে দুইটি সেটিং। তো দুইটি সেটিং যদি আপনাদের ফোনে থাকে করবেন, না করলে কোনো সমস্যা নাই। 3 নম্বর সেটিংটি হবে আপনাদের সবার জন্য। তো আমরা কী করব? ফোনের সেটিংয়ে যাব। বন্ধুরা আমি প্রপার ভিডিও বানাই আপনাদের জন্য, লাইক করুন, লাইক করে দিন। এখন আমরা যখন সেটিংয়ে যাব, আমরা এখানে পাবো সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। অনেকের ফোনের মধ্যে এই অপশনটি খুঁজে নাও পেতে পারেন। তো আপনারা কী করতে পারেন, আপনাদের ফোনে যদি এখানে সাউন্ডের একটি অপশন থাকে, এখানে যে সাউন্ড বা মিউজিক যেটাই থাকে, এখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করে ধরে রাখবেন, তো এটি অন হয়ে যাবে। ঠিক আছে, এখন আপনারা কি করবেন, এখানে আমরা যাব, এখানে মোর সাউন্ড সেটিং, এই জায়গাতে আমরা ক্লিক করব। মোর সাউন্ড সেটিংয়ে যখন আমরা ক্লিক করব, আমরা এখানে কল ব্রডকাস্ট এটিকে আমরা অন করে দেবো। কল ব্রডকাস্টে অন করে দেওয়ার পর আমরা কী করব, এগুলাকে অন থাকুক বা না থাকুক এখানে কোনো সমস্যা নাই। আমার ফোনে অন আছে, আপনাদের ফোনে অন করতে হবে এরকম কোনো কথা না। ইউজ ফুল ভলিউম, এটাকে আপনারা অন করে দেবেন। ঠিক আছে, এতদিন পর্যন্ত কী ছিল, আপনাদের ইউজ ভলিউম এটি বন্ধ ছিল, ফুল ভলিউম, তার কারণে আপনাদের ফোনটি আপনাদেরকে ফুল ভলিউম প্রোভাইড করতো না। তো এটি আপনাদেরকে ফুল ভলিউম প্রোভাইড করবে। এখন আপনারা ব্যাগে যান, আরও একটা সেটিং আপনাদেরকে এখানে করতে হবে। দেখুন ডিফল্ট ভলিউম বাটন কন্ট্রোল, এই জায়গাতে আপনারা ক্লিক করবেন, এখানে আপনারা মিডিয়া করে দেবেন। জাস্ট এই দুটি সেটিং। অনেকের ফোনের মধ্যে এখানে সাউন্ড ইফেক্ট থাকে, সেখানে গিয়ে আপনারা চাইলে সাউন্ডটাকে বাড়াতে পারেন, এক এক ফোনের এক এক রকম। এখন যে সেটিংটি সবার ফোনের জন্য, যেটি আমি আপনাদেরকে বলেছিলাম, আপনাদের 10 গুণ, 20 গুণ, 100 গুণ পর্যন্ত সাউন্ড বাড়াবেন। কীভাবে বাড়াবেন দেখুন, এই অ্যাপ্লিকেশানটি ফোনের মধ্যে ইনস্টল করবেন। কীভাবে ইনস্টল করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটি সব ফোনে কাজ করে, কিন্তু অ্যাপ্লিকেশানটি দেখে আপনারা চলে যাবেন না। এই অ্যাপ্লিকেশানটির মধ্যে আপনাকে একটি কাজ শিখে নিতে হবে, যেটি যদি আপনি না জানেন তাহলে আপনার ফোনের জন্য প্রবলেম হবে। এখানে ওয়ার্নিংটাকে আমরা ওকে করব। এখন বন্ধুরা আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদেরকে এখানে কর্নারে সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে আপনারা ক্লিক করুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম অ্যালাউড বোস সেট টু 60%। এখানে বন্ধুরা অলরেডি এটি 60%-এ সেট থাকে, আমরা 60%-এ করব না, আমরা এখানে 50%-এ করে দেবো। দেখুন এটি বন্ধুরা কী জন্য করেছি আমি আপনাদেরকে বলবো। শো ভলিউম কন্ট্রোল, এটিকে চাইলে আপনারা অন করতে পারেন। এখানে আপনাদেরকে আর কিছু করতে হবে না, জাস্ট এখানে আপনারা 50% করে দেবেন। আপনারা ব্যাকে যাবেন। যখনই আপনারা ব্যাকে যাবেন আপনাদের এখানে এরকম একটি উইন্ডো আসবে। এখানে আপনারা কি করবেন, এটাকে বোস্টটাকে আপনারা 50% বাড়াতে পারেন, বা আমি যদি 40% করতে চাই 40%ও করবো। কী জন্য কমিয়ে রাখতেছি আমি আপনাদেরকে বলতেছি। ইকুয়ালাইজারটাকে চাইলে আপনারা সেট করতে পারেন, এখানে আপনারা কাস্টম করতে পারেন, বা এইগুলাকে চাইলে আপনারা সেট করে নিতে পারেন। এটিগুলো আমাদের দরকার নেই। এখন জাস্ট আমরা এখান থেকে বের হয়ে যাব। উপরে আমরা একটা নোটিফিকেশান পাবো, বুস্ট ইজ অন, মানে আমাদের ফোনের মধ্যে এই অ্যাপ্লিকেশানটি কাজ করে দিয়েছে। এখন মনে করুন আমি আমার ফোনের মধ্যে কোনো ধরনের সং প্লে করলাম। আপনারা তো জানেন ইউটিউবে আমি সং প্লে করতে পারবো না, কিন্তু আপনারা প্রমাণ দেখতে পাচ্ছেন এটি আপনার ফোনের স্পিকারকে বুস্ট করে দিয়েছে।
ঠিক আছে। তো আপনি যখনই কোনো সং প্লে করবেন, কোনো মুভির সাউন্ড কম আসতেছে, তো আপনি যদি মুভিটি দেখার সময় এটিকে প্রথমে অন করে দিয়ে মুভিটাকে স্টার্ট করবেন, ঠিক আছে। তখন দেখতে পাবেন আপনার ফোনের ভলিউম অনেক বেশি ইনক্রিজ হয়ে গেছে। কারোর সাথে কথা বলতেছেন, আপনার ফোনের স্পিকারের সাউন্ড অনেক বেশি, সামনের স্পিকারের সাউন্ড অনেক বেশি আসবে এবং আপনারা অনেক ভালোভাবে শুনতে পাবেন। এখন মনে করুন এটা তো সবসময় আমাদের দরকার হবে না, তো আমরা কী করবো, এটির উপর একবার ট্যাপ করব। ট্যাপ করে দিয়েছি। ট্যাপ করে দেওয়ার পর আমরা কী করব, এটিকে আমরা এভাবে জিরো করে দেবো। দেখুন, দেখতে পাচ্ছেন এটি আমার ফোনের মধ্যে এখানে অফ হয়ে গেছে, কারণ আপনি এটিকে বন্ধ করে দিয়েছেন। তো আমি কি করলাম, এখানে এই সবগুলোকে আমি বন্ধ করে দিলাম। এখন আমি আমার ফোনটাকে নর্মালি যেভাবে ইউজ করতে হয় আমি ইউজ করতে পারবো। যখনই আমাকে বুস্ট করতে হবে আমি কি করব, এখানে এই যে উপরে ভলিউমটি আছে এটিকে আমি মনে করুন 40% বাড়াবো, 40% করে দেবো, নিচেরটাকে আমরা বুস্ট করে দেবো 40%, ঠিক আছে, বা 40% করে দিয়েছি। করে দেওয়ার পর এখন আবার এটি বন্ধুরা অন হয়ে যাবে, আপনাদের ফোনের মধ্যে অন হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন আপনি মিউজিক প্লে করলে আবার বাড়তি সাউন্ড শুনতে পাবেন যতক্ষণ আপনারা এটিকে বন্ধ করে দেবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটি আপনাদের ফোনের মধ্যে অফ হয়ে যাবে। এভাবে বন্ধুরা কাজ করবে। এখন আমরা 50% থেকে কেন বেশি বাড়ালাম না বন্ধুরা, আপনি যদি 50% থেকে বেশি বাড়ান তাহলে বন্ধুরা আপনার ফোনের স্পিকারের জন্য প্রবলেম হবে। তো সেজন্য আপনারা কি করবেন, আপনারা দেখবেন প্রথমে 40% 50% করবেন, দেখবেন যে কি সাউন্ড ঠিক আছে, বেড়েছে, তাহলে আপনি ওইভাবে রেখে দেবেন। আর যদি দেখতে পাচ্ছেন 50% বাড়লো না, তাহলে 60, 80%, 90% করে দেখবেন, আস্তে আস্তে বাড়াবেন এবং আস্তে আস্তে সাউন্ডটাকে ইনক্রিজ করবেন। একবারে যদি আপনারা 100% করে দেন তাহলে বন্ধুরা আপনাদের ফোনের স্পিকারটি খারাপ হয়ে যাবে। আমি চাই না। 30%, 40%, 50%, 30% থেকে আস্তে আস্তে শুরু করুন, ঠিক আছে। তো আমরা কী করবো, এখানে প্লে স্টোরে যাবো, প্লে স্টোরে গিয়ে আমরা এই অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে নেবো, স্পিকার ভলিউম সাউন্ড বুস্টার। অ্যাপ্লিকেশনটির লিঙ্ক দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশনে, সেখান থেকে চাইলে আপনারা ইনস্টল করে নিতে পারবেন।